আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তা আজকের একটা কমপ্লেন আসলাম আমরা। কমপ্লেনটা হচ্ছে এসি চালু করলে বিকট আওয়াজ হয়, মনে হয় যে ঝড় তুলে নিল। তা আমরা প্রথমে এসে এসিটা অফ পাইছি, এখন আমরা এসিটাকে চালাবো। আমরা এসিটা চালু করে দিলাম আলহামদুলিল্লাহ। তা আমরা একটু ফ্যানের স্পিডটাকে লোতে দিয়ে টেস্ট করি, যেহেতু ফ্যানের আওয়াজ বলছে। তো ফ্যানটা আমরা একটু লোতে দিয়ে চালানোর চেষ্টা করলাম, যে দেখি আসলে কি হয়েছে। এই যে, আওয়াজটা আপনারা হয়তো শুনতে পাচ্ছেন। এই হচ্ছে আওয়াজ। তো দেখি, খুলে দেখি কি হয়েছে। তা আমরা সর্বপ্রথম এখানে যে আমাদের ফিল্টার গুলো আছে, ফিল্টার গুলো সুন্দর মতো খুলে ফেলবো। সর্বপ্রথম আমাদের এই ফিল্টার গুলো খুলতে হবে। আমরা ফিল্টার গুলো একটু টাইট থাকে, হাত দিয়ে খুলে নেব। খোলার সময় একটু সাবধান, বেশি চাপ দিলে কিন্তু ভেঙে যায়, এজন্য সাবধানে খুলতে হবে। তারপর আমাদের এই যে কাভারের যে স্ক্রু গুলো আছে, এই স্ক্রু গুলো আমরা খুলে নেব সম্পূর্ণ গুলা। তো আমরা আসে অলরেডি কাভারটা খোলা দেখতেছি, লক খুলে গেছে। এছাড়া আর কি কি সমস্যা হয়েছে সেটা দেখার চেষ্টা করি। এছাড়া আমাদের এইটা থেকেও বাইরে গেছে, এটা খুলো দেখি, বিস্তারিত দেখানোর চেষ্টা করি সরাসরি। তা আমরা যেটা পালাম, এক হচ্ছে রানার এটা ক্ষয় হয়ে গেল, আর দ্বিতীয়ত হচ্ছে এই যে জায়গায় যে ভুসটা আছে, শ্যাপটা কিন্তু সরে গেছে। শ্যাপটা সরে যাওয়ার কারণে রানারটা এদিক চলে গেছে, এই কারণে মূলত শব্দটা হয়েছে। তা দেখা যাক আমরা এটা কিভাবে সমাধান করবো। প্রথম আমরা এটা খুলে নেব, লিঙ্ক দিব নাও, এটা লুজ দিব। টাইটই তো আছে, তারপরে সরে গেছে। হ্যাঁ, হ্যাঁ, এখানে শ্যাপটা ভেঙে যাওয়ার কারণে এটাকে মডিফাই করে লাগানো হয়েছে। এই কারণে মূলত শ্যাপ সরে যাওয়ার কারণে এটা হয়েছে। দেখ, আমরা এটা এখন একটা নতুন শ্যাপ নিয়ে আসি, এটা লাগানোর চেষ্টা করি। এই পাশে ঠিক আছে, হ্যাঁ, হ্যাঁ, এই পাশে ঠিক আছে। তো আমরা একটা নতুন শ্যাপ, আমাদের এখানে এই যে নতুন শ্যাপ আমরা নিয়ে যাচ্ছি। তা- না, এলিঙ্গি নাট খুলে যাবো। তা আমরা এখন এটা লাগানোর চেষ্টা করবো, দেখি এটা মাপ মতো আছে কিনা। হ্যাঁ, আমাদের এটা এইখানে গেছে। ঠিক আছে, ওকে। দেখি লিঙ্গি নাটটা লাগাও, দেখি ঠিক আছে কিনা মাপে। এটা আসলে একবার ভেঙে গেলে আর পাওয়া যায় না লোকালি। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, 100 আছে। নেকড়াটা না দিন, এটা মুছে দেই। এটা একটু টাইট যেহেতু বানানো, এটা একটু মুছে নিতে হবে। গ্রিসটা লইও, দিয়ে নে একটু। আমরা এটাও মুছে নিই, যেহেতু এটাও ময়লা হয়ে গেছে। সেজন্য এগুলা কাজ করতে হলে একটু সাবধানে করতে হয়, কারণ হুম, অল্প একটু দিলে পারে না, দাও একটু, একটু গ্রিস দিয়ে নিছে, কারণ যেহেতু জিনিসটা মুখে দাও, মুখে, এটা মুখে দিলাম।
তো বেশি কিন্তু না ঢুকাইলে যেতে আবার। ওকে, চলবো। এই যে এখন ইজিলি ঢুকে গেল কিন্তু। এটা হচ্ছে গিজ দিলে এর উপকার। আমরা এটা কিন্তু আবার আগের মতো এই জায়গায় লাগায় দিব। ফাইনালি আমরা কিন্তু নতুনটা লাগিয়ে দিলাম। আর এই যে ফ্যানের যে গ্যাপটা আছে, কাভারের এই গ্যাপ দুইটা একই মাপে রাখার চেষ্টা করবেন। আমাদের পুরানটা এই যে বাদ দিয়ে দিলাম, আমরা নতুন করে বুশ লাগিয়ে দিলাম, বা শ্যাপ যে যেটাই বলেন, শ্যাপ সকেট, তাই এটা লাগিয়ে দিলাম। এখন আলহামদুলিল্লাহ আমরা চালালে আশা করি অসুবিধা হবে না। তা কাভার টাভার লাগাই নি, তারপর আমরা চালু করবো। তো এখানে ফাইনালি লাগিয়ে দেওয়া হয়েছে। এখন কিন্তু আর কোথাও বাদে না, তো আমরা এখন চালায় দেখার চেষ্টা করি। ফ্যান স্পিড লো দিয়ে চালাচ্ছি, দেখা যাক আগে কি হয়। আশা করি সমস্যা হবে না, তারপরেও একটু অপেক্ষা করতে হবে, কারণ জেনারেল তো সময় নিয়ে অন হয়। তো আমাদের কিন্তু এখন আর বান্ধে না। ওকে, হয়ে গেছে। না গেল। তা যাই হোক, বিষয়টা কিন্তু এরকম না সব সময়, এছাড়াও অন্য সমস্যাও কিন্তু হতে পারে। অন্য সমস্যাও হতে পারে। তা যাই হোক, বিষয়টা ছিল যে কেন এটা এরকম হলো, এই বিষয়টা নিয়ে এখন কিন্তু আমাদের এসি খুললে রাখি বা সব জায়গায় যে আপনার এটাই সমস্যা হবে এমনও না হতে পারে। অনেক সময় এই লিঙ্কটা খুলে যাইতে পারে, এই লিঙ্কটা খুলে গেলে তখনও কিন্তু এরকম হবে। তো যাই হোক, এটা আসলে মডিফাই করে চালানো তো আসলে ঠিক না। এটা নতুন লাগানো হয়েছিল, এটা টেম্পোরারি সাময়িক সময়ের জন্য চালানো হয়েছিল। তা আমরা আবার এখন পুনরায় সব কাভার টাভার লাগিয়ে রানিং করে দেওয়ার চেষ্টা করব। আর এই কাভার গুলা খুব ভালো মতো লাগাইতে হবে টেপ দিয়ে। যাই হোক, আমরা এখন আবার সম্পূর্ণ যে কাভার টাভার লাগিয়ে কিন্তু রানিং করে দেবো। তো যাই হোক, ভিডিওটা এটাই ছিল। শব্দ হওয়ার এছাড়াও আরো অনেক কারণ থাকে, তাই একটা কারণ ছিল সেটাই দেখালাম। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।